দুবাইয়ে সম্প্রতি ভয়ঙ্কর রকমের বৃষ্টিপাত হয়ে গেছে এবং জানা যাচ্ছে 2 বছরের সমপরিমাণ বৃষ্টিপাত ঘটেছে মাত্র কয়েক ঘন্টায়। ভয়ঙ্কর রকমের ক্ষতিও হয়ে গেছে সেখানে। ওয়েলকাম টু ডে 4 অফ 30 days 30 লার্নিং। এই বৃষ্টিপাতের যে ভিডিও আমাদের সামনে আসছে তা দেখলে যে কেউ শিউরে উঠতে বাধ্য। দেখা যাচ্ছে প্রথমে ঘন কালো মেঘে ছেয়ে যাচ্ছে আকাশ এবং তারপরই শুরু হচ্ছে তীব্র বৃষ্টি। বৃষ্টির পরিমাণ এতই বেশি যে বড় বড় শপিং মল থেকে শুরু করে রাস্তাঘাট একবারে ভেসে গেছে জলে। দামি দামি গাড়ি ডুবে পড়ে রয়েছে রাস্তায়, এমনকি এয়ারপোর্টেও প্লেন ভেসে যাওয়ার মতো ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে। কিছু কিছু এক্সপার্টরা দুবাইয়ের ক্লাউড সিডিং কে দায়ী করছেন এই ভয়ঙ্কর বৃষ্টির জন্য, আবার কেউ বলছেন গ্লোবাল ওয়ার্মিং এর ফলে প্রকৃতির খামখেয়ালিপনার জন্যই ঘটেছে এই দুর্যোগ। তবে নিজেদের দায়িত্ব সম্পর্কে কেউ টু শব্দটিও করছে না। ভাই, এবার দেওয়ালে পিঠ থেকে গেছে আমাদের। সময় এসেছে প্রকৃতিকে নিয়ে ভাবার। অবশ্যই বেশি বেশি করে গাছ লাগান আর প্রকৃতির যত্ন নিন। ভালো লাগলে শেয়ার করুন এন্ড ফলো ফর মোর।